আসসালামু আলাইকুম এভরিওয়ান, মুনিয়াস ব্লগে আপনাদের স্বাগতম। তো আজকে এসেছি আমরা সদর রোড টাউন হলের অপোজিটে ওয়ালটন প্লাজায়। তো এখানে আমাদের সাথে আছে ভাইয়া। আমি ফজলুল প্রাণা। আচ্ছা, তো ভাইয়া আমাদের আজকে কিছু রেফ্রিজারেটর কালেকশন দেখাবে, তো চলেন শুরু করি। আমাদের ওয়ালটনের সব থেকে ফ্রস্ট ফ্রিজের মধ্যে ছোট সাইজের ফ্রিজ হচ্ছে এটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার 126 লিটার। সেটার প্রাইস? এটার প্রাইস হচ্ছে আপনার 26,990 টাকা। 26,990 টাকা হচ্ছে মাত্র। ডিপ পার্টটা, এটা হচ্ছে আপনার নরমাল ফ্রিজার পার্ট এবং নরমাল পার্ট। এটা হচ্ছে নরমাল আর এটা হচ্ছে ডিপ ফ্রিজার পার্ট। ঠিক আছে। এরপরে ইমিডিয়েট বড় সাইজ হচ্ছে আপনার এটা 144 লিটারের। 144 157 144। এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নরমাল সেকশনটা। এটা প্রাইস ভাইয়া? এটার প্রাইস হচ্ছে আপনার 28,990 টাকা। 28,990 টাকা। অবশ্যই আপনারা যদি মুনিয়াস ব্লগ ভিডিও দেখে আসেন, ভাইয়াদেরকে বলে ভাইরা আপনাদেরকে ডিসকাউন্টের ব্যবস্থা করে দিবে। জি অবশ্যই। এরপর আমাদের একটু মিডিয়াম সাইজের ফ্রিজের মধ্যে নতুন যে কালার আসছে আমাদের ম্যাট কালার। আচ্ছা, অনেক সুন্দর কালার। দেখেন, এটা হচ্ছে আপনার উপরটা হচ্ছে ফ্রিজার সেকশনটা আর নিচে হচ্ছে আপনার নরমাল সেকশনটা। রেফ্রিজারেটর এটা প্রাইস ভাইয়া? এটা কিন্তু 50-50, এটা 50-50 অর্ধেক নরমাল। আচ্ছা, জি এটার দাম হচ্ছে আপনার 41,990 টাকা। 41,000। কত লিটার এটা? এটা হচ্ছে আপনার 250 লিটার। 250 লিটার। এই একটা ফ্রিজ দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আপনার সম্পূর্ণটা হচ্ছে মানে ফ্রিজার সেকশন। আচ্ছা, সম্পূর্ণটাই হচ্ছে ফ্রিজার যেটা বলে। হ্যাঁ, মানে সম্পূর্ণ ভার্টিক্যাল ড্রয়ার সিস্টেম করা। 8টি ড্রয়ার আছে এখানে। আচ্ছা, এখানে 8টা ড্রয়ার। দেখেন ড্রয়ার গুলো খুবই বড় বড়, অনেক স্পেস আছে এখানে। যারা বড় ফ্যামিলির জন্য নিতে চান তারা এটা দেখতে পারেন। এখানে কিন্তু আপনি আরেকটা সুযোগ পাচ্ছেন, স্মার্ট কন্ট্রোল একটা ফিচার আছে এটাতে। আচ্ছা, সম্পূর্ণ টাচ প্যানেল। এখান থেকে আপনি টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সেট করতে পারবেন, মানে এখান থেকে সব করতে পারছেন এবং সম্পূর্ণ প্যানেলটা টাচ। আচ্ছা, এটা কত লিটার? এটা আপনার হচ্ছে 255 লিটারের। 255 লিটার। প্রাইস? এটা প্রাইস হচ্ছে আপনার 53,900 টাকা। আচ্ছা, 53,990 টাকা। সম্পূর্ণটা কিন্তু ফ্রিজার। আচ্ছা, সম্পূর্ণটাই ফ্রিজার। এরপরে দেখতে পারেন আমাদের বড় সাইজের মধ্যে একটা, এটা তারপর স্মার্ট কন্ট্রোল ফিচারটা আছে। আচ্ছা, এটা তো টাচ ডিসপ্লে। হ্যাঁ, স্মার্ট কন্ট্রোল ফিচারটা আছে। এখান থেকে আপনি টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আচ্ছা, উপরটা হচ্ছে আপনার ফ্রিজার সেকশন দেখাতে পারেন। উপরটা ফ্রিজার আর এখানে হচ্ছে আপনার নরমালটা হচ্ছে নরমাল। জি, এটাও 50-50? না এটা 60-40। আচ্ছা, এটা 60, নিচেরটা 60, উপরটা 40। উপরটা 40। আচ্ছা, তো আপনারা অবশ্যই সদর রোডের এই শোরুমে আসলে মুনিয়াস ব্লগ পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে আসে যদি বলেন যে ডিসকাউন্টের কথা, তাহলে এই শোরুমে আসলে আপনারা পাবেন। অন্য কোনো শোরুমে গেলে সেক্ষেত্রে ডিসকাউন্টের ব্যাপারটা নাও হতে পারে। 7 লিটারের 50-50 ফ্রিজের মধ্যে আপনার উপরটা হচ্ছে ডিপ। উপরটা ডিপ আর নিচেরটা হচ্ছে নরমাল। হ্যাঁ, এটা কিন্তু আপনার অর্ধেক মানে অর্ধেক হচ্ছে ফ্রিজার অপশন আর অপশন হচ্ছে আপনার রেফ্রিজারেটর অপশন। আচ্ছা, এটা কত লিটার? এটা হচ্ছে আপনার 307 লিটার। 307 লিটার। প্রাইস? এটা প্রাইস হচ্ছে আপনার 45,490 টাকা। এটাও আপনার 50-50 বলা যায়। এটাও 50-50? এইটা পাশে মানে এক সিরিয়ালের হচ্ছে আপনার 4-5টা যা আছে সব 50-50। সব 50-50। আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ সেম? 44,990। হ্যাঁ, প্রায় কাছাকাছি। এটা হচ্ছে আপনার 44,990। আচ্ছা, এটা হচ্ছে 312 লিটারের। আচ্ছা, এটা হচ্ছে আপনার ডিপ সেকশনটা। এটা নরমাল। এটা হচ্ছে নরমালটা। জি, এটা কিন্তু অর্ধেক হবে 50। আর যদি একটু কম বাজেটে অনেকে চায় যে 50-50 নিবে, আচ্ছা, সেক্ষেত্রে একদম এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার 176 লিটারের। 176 লিটার। অর্ধেক। এটাও 50-50। দেখেন
এটার ভিতরে ডিপে অনেক জায়গা আছে, নরমালও মোটামুটি ভালোই জায়গা আছে। যারা ছোট ফ্যামিলির ভিতর নিতে চান যে 50-50 ভিতর, তারা এটা করতে পারেন। 32,490 টাকা, মাত্র 32,490 টাকা। 32,490 আচ্ছা টাকা। দেখেন কালারটাও অনেক সুন্দর কালার, ফ্লোরাল ডিজাইন করা আছে। এখানে আপনার মিডিয়ামের মধ্যে, মিডিয়াম সাইজের মধ্যে আমাদের এই দুইটা আছে, এই যে আপনার এই কালারটা এবং এই কালারটা, এই দুইটা কালার হচ্ছে আপনার মিডিয়ামের মধ্যে 50-50, উপরে ডিপ নিচে নরমাল। আমি দেখাচ্ছি ডিপ সেকশনটা, এটা নরমাল সেকশনটা। দেখুন এটা কত লিটার ভাইয়া? এটা হচ্ছে 282 লিটার। 282 লিটার। প্রাইস? এটার প্রাইস হচ্ছে আপনার 43,990 টাকা। এগুলো ইনভার্টার টেকনোলজি। আচ্ছা এগুলো হচ্ছে ইনভার্টার। হ্যাঁ, এটাতে মানে বিদ্যুৎ বিল আমাদের কম আসবে, সাশ্রয় করবে অনেক। আচ্ছা এরপরে ছোট সাইজের অনেকে চায় হচ্ছে আপনার নিচে ড্রয়ার ফ্রিজ গুলো। আচ্ছা এই যে নিচে যারা ড্রয়ার সিস্টেম পছন্দ করেন, মানে ছোট সাইজের মধ্যে এটা দেখতে পারেন। এটা হচ্ছে তাদের জন্য। উপরে নরমাল এবং নিচে হচ্ছে ডিপ সিস্টেম করা। ডিপে মোটামুটি ভালোই স্পেস আছে, ছোট ফ্রিজ হিসেবে বেশ ভালো জায়গা। হ্যাঁ দেখেন এটা হচ্ছে নরমাল সেকশন। এটার প্রাইসটা পড়বে আপনার 36,490 টাকা। আচ্ছা 36,490 টাকা। এটা হচ্ছে আপনার লিটার হিসাব হচ্ছে 207 লিটার। 207 লিটার। তো এটা হচ্ছে সেই স্বপ্নের ফ্রিজ যেটা ওয়ালটন বাজেটের ভিতর নিয়ে এসেছে, ডাবল ডোর ফ্রিজ। এটা হচ্ছে সাইড বাই সাইড ফিচারের ফ্রিজ ওয়ালটনের, আচ্ছা যা হচ্ছে আপনার এই পাশে সম্পূর্ণ হচ্ছে আপনার ফ্রিজার সেকশনটা, সম্পূর্ণ হচ্ছে ফ্রিজার সেকশন, মানে এটা ডিপ। হ্যাঁ সম্পূর্ণটা ডিপ, আর এটা হচ্ছে আপনার নরমালটা। বিশাল স্পেস আসলে, মানে একটা ফ্রিজের মধ্যে এত স্পেস। 563 লিটার। 563 লিটার। যারা বড় ফ্যামিলির জন্য নিতে চান, যাদের এটা পছন্দ, তারা ওয়ালটন থেকে এটা নিতে পারেন। কোয়ালিটি একদম। হ্যাঁ কারণ ওয়ালটন হচ্ছে বাজেটের ভিতরে আপনার সর্বোচ্চ মানটা দিবে আপনাকে। এটাও কিন্তু আপনার স্মার্ট কন্ট্রোল ফিচারটা আছে। এটা স্মার্ট কন্ট্রোল ফিচার আছে। স্মার্ট কন্ট্রোল ফিচারটা পাবেন। এবং অনেকে মনে করে যে বড় ফ্রিজ বিদ্যুৎ বিল তো অনেক আসবে, কিন্তু বিষয়টা তা না। এখানে কিন্তু আপনি ইনভার্টার টেকনোলজি ইউজ করা আছে, আচ্ছা যেটা আপনার বিদ্যুৎ বিলটা অনেক সাশ্রয় করবে। একটা ছোট ফ্রিজের কাছাকাছি বিল আসবে এটাতে। বুঝতে পেরেছি। আর এখানে আছে বেভারেজ কুলার। এটা প্রাইস ভাইয়া? এটা প্রাইস হচ্ছে আপনার 96,990 টাকা। আচ্ছা 96,990 টাকা। অন্যান্য ব্র্যান্ড কিন্তু 1 লাখের সব উপরে। হ্যাঁ তার উপর ডিসকাউন্ট তো অবশ্যই আছে ভাইয়েরা। ডিসকাউন্ট অবশ্যই পাবেন, কিন্তু ডিসকাউন্টে নিতে হলে আপনাদের ফুল ক্যাশ টাকা দিতে হবে। আর যদি আপনারা চান এটা কিস্তিতে নেবেন, সেই সুবিধাও আছে, কিন্তু সেক্ষেত্রে ডিসকাউন্টটা প্রযোজ্য হবে না। ডিসকাউন্টটা প্রযোজ্য হবে না। এখানে একটা বেভারেজ কুলার আছে একটা, অনেকেই হচ্ছে দোকান বা রেস্টুরেন্ট ইউজ করার জন্য নিতে পারেন। হ্যাঁ এটা কত লিটার ভাইয়া? এটা হচ্ছে আপনার 260 লিটার। 260 প্রাইস হচ্ছে 57,990। 57,990 মাত্র। যারা দোকানের শোরুমের জন্য নিতে চান তারা এটা দেখতে পারেন। তো এখানে একটা মিনি ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা কতটুকু স্পেস আছে ভাইয়া? 50 লিটার মাত্র। 50 লিটার। আচ্ছা এটা উপরের জায়গাটুকু শুধু একটু ফ্রিজার, এটা হচ্ছে আপনার ডিপ ফ্রিজার অপশনটা, আর সম্পূর্ণটা হচ্ছে নরমাল। যারা ম্যাচ তো একদম সিঙ্গেল ইউজ পারপাস বা ব্যাচেলর আছেন তারা নিতে পারেন। এই কত? 50 লিটার। হ্যাঁ অনেকে আমার মেডিসিনের দোকানে ইউজ করে থাকে এগুলো। দেখা যাচ্ছে যে মেডিসিনে অনেক ছোট ছোট ইনসুলিন থাকে, যেগুলো ফ্রিজারে রাখতে হয় বা রেফ্রিজারেটরে রাখতে হয়। প্রাইস হচ্ছে এটা প্রাইস মাত্র 14,990, মানে 15,000 টাকার মধ্যে সেটা ভালো একটা প্যাকেজ, একটা ফ্রিজ পাচ্ছেন। দেখেন কত সুন্দর, কত ছোট এবং কিউট একটা রেফ্রিজারেটর। আপনারা চাইলে এটা দেখতে পারেন। তো ভাইয়া ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন। জি, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে সদর রোড, টাউন হলের বিপরীতে, ন্যাশনাল ব্যাংকের নিচে, ওয়ালটন প্লাজা। জি, আমাদের একটা ফোন নাম্বার নিতে পারেন আপনারা চাইলে। ভিউয়ারদের যদি দেখা যাচ্ছে লোকেশন চিনতে অসুবিধা হয়, 01678028542। আচ্ছা এটা আমাদের শপের লোকেশন এবং ফোন নাম্বার। নতুন নতুন এরকম আরো ভিডিও পেতে আমাদের মুনিয়াস ব্লগ পেজটি লাইক, ফলো এবং শেয়ার করে পাশেই থাকবেন, এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।